করে দেখাবো ইউএসবি পোর্ট, 4টে পোর্ট, 3.0 ইউএসবি হাব, যারা ইউএসবি ভ্যালি আধার কার্ড নিয়ে কাজ করতে চান, যাদের ল্যাপটপে এখনকার ল্যাপটপে 3টে পোর্ট, সব ল্যাপটপে 3টে থেকে 4টে থেকে 3টে পোর্ট এখনকার। তো আপনাদের জন্য একটাতে মাউস, একটাতে কিপ্যাড আর একটাতে যে প্রিন্টার আছে সেটা কানেক্ট করতে হবে। তো 3টে জাম হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের ল্যাপটপে একদিকে একটা গুঁজে দিলে 3টে, আর এটাতে আর এক্সট্রা একটা থেকে যাচ্ছে। আর একটাতে ফিঙ্গার লাগাবেন, আর একটাতে ল্যাপটপের একটাতে এই যে এখানে ফিঙ্গার লাগাবেন, আর এটাতে জিপিএস লাগাবেন। ফিঙ্গার জিপিএস লাগানো হয়ে গেল, আর এটা এধারে পোর্টে লাগিয়ে দিলেন। সেক্ষেত্রে আপনার প্রিন্টার, কিপ্যাড, মাউস সব কটা কভার হয়ে যাচ্ছে। তো একটা এতে কভার হয়ে যাচ্ছে। তো এটা আনবক্সিং করে আমি দেখাচ্ছি কাজটা কীভাবে কী হয়। তো খুলে দিয়ে দেখাচ্ছি। তো এটা হেভি প্যাক করা আছে, দেখুন এর প্যাকটা খুলতে হবে। এইভাবে খুলতে হবে। তো খুলে গেল, উপরে কাগজ আছে, এটা খুলে গেল। তো এটা হচ্ছে, তো এটাকে আমি এখানে গুঁজে দিলাম। এটা এই যে এটাকে এভাবে রেখে